হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল মামনিস কিচেনে। আপনাদের সবাইকে স্বাগত। আমরা আবার চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। তো আজকে আমরা রান্না করতে চলেছি ভোলা মাছের সর্ষে। তার জন্য আমরা ভোলা মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আছে সর্ষে, কাঁচা লঙ্কা, সাদা তেল, লঙ্কার গুঁড়ো, চিনি, নুন আর হলুদ গুঁড়ো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমরা আগে মাছটা ভেজে নেব আর লঙ্কা আর সর্ষেটা একসঙ্গে পাটায় বেটে নেব। দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা খুবই গরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব একটা একটা করে। তো মাছগুলো এখানে যতক্ষণ ভাজা হচ্ছে আমরা সর্ষেটা পাটায় বেটে নেব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এখানে সর্ষেটা আমরা পাটায় বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে কিছুটা ধনেপাতা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো কুচিয়ে নিয়েছি। তো চলুন শুরু করা যাক রান্নাটা। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমরা মাছ ভাজার তেলেই মাছটা রান্না করব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমরা কড়াইতে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা গলে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষেটা। এর মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো একটু চিনি, আর একটু নুন। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিলাম। সব মশলাগুলোকে একসাথে ভালো করে একটু কষতে দিতে হবে। এর মধ্যে একটুখানি আমরা জল অ্যাড করে দেবো। তো জল দিয়ে দিয়েছি। এবার এইটা একটুখানি আমরা ঢেকে রাখবো। এবার আমরা ঢাকনাটা খুলে দেখে নেব যে ঝোলটা ফুটে গেছে কিনা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটে গেছে। এবার আমরা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলো আমরা সব দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আরেকটু ফোটাবো, কারণ মাছটার মধ্যে সব মশলাটা তাহলে ঢুকে যাবে। তো তার আগে আমরা কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তো এবার এইটা আমরা একটু ঢাকা দিয়ে রাখছি, ঝোলটা আর একটু ফুটে নিক। এবার আপনার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন মাছটা ভালো মতো নরম হয়ে গেছে আর ঝোলটাও একটু টেনে গেছে। তো আর 2-4 মিনিট মতো রেখে আমরা এর উপর দিয়ে কাঁচা সরষের তেল ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি অল্প করে কাঁচা সরষের তেল। তো এবার আমরা মাছটা কড়াই থেকে পাত্রে ঢেলে নেব। আমাদের রেসিপিটা একদম তৈরি। আমরা কড়াই থেকে বাটিতে ঢেলে নিয়েছি মাছটা। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।